বাজারের বেস্ট গ্যাজেটগুলো সবার আগে দেখে শুনে কিনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, কারণ আমাদের চ্যানেলটিতে বাজারে বেস্ট প্রোডাক্টগুলো আপনাদের মাঝে রিভিউ করা হয়ে থাকে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যাতে পরবর্তীতে আমাদের নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনি সবার আগে পান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। হাজির হলাম গ্যাজেট ইনসাইডারের নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে যে ভিডিওটি এটি অলরেডি আপনার থাম্বনেইলে দেখতে পেয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে একটি ফোনের ভিডিও রেকর্ডিংয়ের জন্য একটি মাইক্রোফোন আমি অর্ডার দিয়েছিলাম গত 2 দিন আগে, এবং এই মাইক্রোফোনটি আমি সম্পূর্ণ আজকে আনবক্সিং সহ আমি রিভিউ করব। মাইক্রোফোনটির মানে সাউন্ড কোয়ালিটি সমস্ত কিছু আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই আনবক্সিং শুরু করে দিই, এবং বিস্তারিত এটি সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো ভিউয়ার্স, আমি আনবক্সিং করতেছি। এটি হচ্ছে কাগজ, মেইন প্রোডাক্টটা বাই করতেছি ভিউয়ার্স, ওয়েট করেন। এই দেখতে পেয়েছেন ভিউয়ার্স, এই মাইক্রোফোনটি হচ্ছে ক্যানডিসি প্রফেশনাল লেভেলিয়ার মাইক। দেখতে পেলেন ভিউয়ার্স, মাইক্রোফোনটি আসলে এখন পুরোটাই খুলবো, দেখবো কীরকম। দেখি ভিতরে প্রোডাক্টটা আছে কিনা, নাকি দারাজ আমাকে ভিউয়ার্স প্রোডাক্ট আছে দেখা যাচ্ছে। ভিউয়ার্স, দেখি তাহলে আজকের প্রোডাক্টটি কীরকম, কতটুকু ভালো। আসলে কি বলবো, দেখতেই পেলেন এটি একটি মাইক্রোফোন, আর এটা হচ্ছে মাইক্রোফোনের কভার। ক্যানডিসি মাইক্রোফোন আপনাদের দেখালাম আমি। তো এই আমাদের মাইক্রোফোন, এটি আমি 2 দিন আগে আমি অর্ডার করেছিলাম। মাইক্রোফোনটি কতটুকু ভালো, সাউন্ড কোয়ালিটি কীরকম, এখন আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপনারা মানে ছাড়া মাত্র পেয়ে যান। এই জন্য আপনারা বেল আইকনটি অন করে দিবেন। তো ভিউয়ার্স, এখন যেটি আপনারা মানে ভয়েসটা শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফোনের মাইক্রোফোনের ভয়েস। আর এখন আমি যেটা আমি বলবো, এটা হচ্ছে এই মাইক্রোফোনটার ভয়েস। তারপর আমি আপনাদের জানাবো এটার দাম কত, বিস্তারিত আমি জানাবো। তো ভিউয়ার্স, একটু ওয়েট করেন, আমি এটা লাগিয়ে নিই। ভিউয়ার্স, এখন আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন, এটি হচ্ছে এই মাইক্রোফোনটির ভয়েস। তো আপনারা এখন ডিসাইড করেন যে মানে আপনারা একটু ক্যালকুলেট করেন যে কোন মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কেমন। আমি এর আগে যেটা বলেছি সেটা হচ্ছে আমার ফোনের মাইক্রোফোনের ভয়েস, আর এখন হচ্ছে আমি যে মাইক্রোফোনটি কিনেছি ক্যানডিসি প্রফেশনাল লেভেলিয়ার মাইক্রোফোন, এই মাইক্রোফোনটির ভয়েস। তো ভিউয়ার্স, আজকে যে মানে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি এটি আমি আপনাদের দেখালাম, আর এটির হচ্ছে ক্যানডিসি U1 এর মাইক্রোফোন। তো ভিউয়ার্স, এই মাইক্রোফোনটি আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম গত 2 দিন আগে। তো আজকে সকালবেলা আমাকে এটা মানে হ্যান্ড ওভার করেছে দারাজ। তো ভিউয়ার্স, এই মাইক্রোফোনটি মানে আমার কাছে ভালোই লেগেছে। এই কারণে ভালো লেগেছে ভিউয়ার্স যে মাইক্রোফোনটির মানে দামও কম, আর হচ্ছে যারা মানে ছোটোখাটো ইউটিউবার প্রথমে ইউটিউবিং শুরু করতেছেন তাদের পক্ষে প্রথমে মানে বড় ধরনের মানে কি বলবো, বেশি দামের মাইক্রোফোন না ব্যবহার করে ভালো। কারণ হচ্ছে প্রথম দেখা যায় যে ভিউয়ার্স কথাগুলো আমাদের মানে থেকে যায়। তো ভিউয়ার্স, আমরা কথাবার্তা ভালোভাবে বলতে পারি না। তো আপনারা যদি অল্প টাকার থেকে ইউটিউবিং শুরু করেন, তাহলে ভিউয়ার্স আমি বলবো যে এই ক্যানডিসি U1 মাইক্রোফোন এটি আপনারা 195 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। যে গ্যাজেটের শপ আছে সেখান থেকে আপনি কিনতে পারবেন, অথবা আপনি দারাজ থেকেও আপনি কিনতে পারবেন। দারাজে গিয়ে যদি আপনি ক্যানডিসি U1 মাইক্রোফোন লিখে সার্চ করেন ভিউয়ার্স, তাহলে অবশ্যই ভিউয়ার্স আপনার মাইক্রোফোনটি ওই জায়গায় পেয়ে যাবেন। সবচাইতে বেশি রিভিউ দেওয়া আছে যেটা, ওইটার থেকে আপনি অর্ডার করবেন, তাহলে ভালো মানের মাইক্রোফোন আপনি পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এই মাইক্রোফোনটির তো দাম আপনাদের জানালাম। মাইক্রোফোনটি ক্যানডিসি U1 এর মাইক্রোফোন, 195 টাকা দাম। তো আমার সর্বমোট এটা 264 টাকার মতো পড়েছে ভিউয়ার্স। দেখেন মানে সহ মানে আমার খরচ সহ 264 টাকায় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 264 টাকা আজকে আমাকে এটা মানে হ্যান্ড ওভার করে দিয়েছে। তো ভিউয়ার্স, আমার কাছে ভালোই লেগেছে। জানি না এই মাইক্রোফোনটি কতদিন চলবে।
তো ভিউয়ার্স আমি যেহেতু প্রথম ইউটিউবিং শুরু করছি, মানে ছোট আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইবার ওরকমও হয় নাই। তো ভিউয়ার্স কম দামে মাইক্রোফোনটি ব্যবহার করতেছি, পরবর্তীতে আরও ভালো মানের মাইক্রোফোন দিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো ভিউয়ার্স আপনারা যদি আমাদের সবসময় আমাদের সাথে থাকেন, এই চ্যানেলের সাথে থাকেন, তাহলে কিন্তু ভিউয়ার্স আমরা এগোতে পারবো, ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আর ভিউয়ার্স আমাদের এই চ্যানেলটিতে আপনারা অবশ্যই জানেন যে এই চ্যানেলটিতে শুধুমাত্র ওই ধরনের প্রোডাক্ট রিভিউ করা হয় যে প্রোডাক্টগুলো খুবই ভালো এবং বাজারের বেস্ট সেলিং প্রোডাক্টগুলো। কারণ ভিউয়ার্স আপনারা যদি আগে থেকে জানতে পারেন যে প্রোডাক্টগুলো কীরকম টাইপের, কতদিন টিকবে, তাহলে কিন্তু ভিউয়ার্স আপনারা সেই মোতাবেক ডিসিশন নিয়ে কিন্তু আপনারা জিনিসটি কিনতে পারবেন। ধরেন আমি এই প্রোডাক্টটি রিভিউ করছি, এটি যদি ভালো না হতো, আপনি যদি এই ভিডিওর মাধ্যমে জানতেন, তাহলে কিন্তু এই প্রোডাক্টটি কখনোই কিনতেন না ভিউয়ার্স। তো ভিউয়ার্স সেই উদ্দেশ্যে আমার চ্যানেলটি করা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত ভিডিওটি, আর কোনো কথা বাড়াবো না ভিউয়ার্স। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই ভিউয়ার্স আমাদের এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই মাইক্রোফোনটি নিয়ে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমি যদি এর পরবর্তীতে কোনো মানে সমস্যা দেখা দেয় এই মাইক্রোফোনটিতে, তাহলে আমি আবার রিভিউ করব, যাতে পরবর্তীতে যদি কেউ মানে প্রত্যেক দিন এই প্রোডাক্টটি সেল হয়, যদি এই ভিডিওটির মাধ্যমে কেউ যদি জানতে পারে যে আসলে মাইক্রোফোনটি কতদিন টিকলো না টিকলো, সেই মোতাবেক তারা কিন্তু এটাও কিনতে পারে, অথবা ভালো মানের মাইক্রোফোন আরও আছে ওইগুলোও কিনতে পারে। তো ভিউয়ার্স আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে আবার 10-15 দিন পরে আমি আবার ভিডিও নিয়ে আসবো, দেখবো তখন মানে কতটুকু চলে, এখন যেরকম আছে পরেও কি এরকম চলে কিনা, নষ্ট হলো কিনা, সমস্ত আলোচনা করব। তাই ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন, আপনি অবশ্যই ভালো থাকবেন ভিউয়ার্স। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এখনই লাইক দিয়ে দিন একটা। সবাই ভালো থাকেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।